হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সামনে নতুন আলুর দম কী করে করে সেটা শেয়ার করে দেখাবো। তো দেখুন, আমি প্রথমে আলুগুলোকে ভালো করে ছুলে এবং ধুয়ে রেখেছি। তো চলুন আজকে আমরা দেখে নিই নতুন আলুর দম রান্না করতে কী কী উপকরণ লাগছে। গোটা জিরে, আদা, পেঁয়াজ, রসুন, হলুদ, চিনি, ধনেপাতা, নুন এবং সর্ষের তেল। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন তেল দেবেন, যে যেরকম তেল খান। তেল গরম হয়ে গেছে, দিয়ে জিরে ফোড়ন দেবো আমরা। জিরে আমার একটু লাল লাল হওয়ার পরে আমি তার মধ্যে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে তারপরে পরিমাণ মতন তাতে নুন হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার আলুটা প্রায় ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা একসাথে সব মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। পেঁয়াজ, আদা, রসুন সব দিয়ে আমি ভালো করে নাড়িয়ে, আমি আপনাদের প্রথমে লঙ্কার গুঁড়োটা দেখাতে ভুলে গিয়েছিলাম, তাই লঙ্কাটা এখন অ্যাড করলাম। লঙ্কাটা দিয়ে, আর চাইলে আপনারা এর মধ্যে টমেটো দিতে পারেন। আমি যেহেতু টমেটো খাই না, যার কারণে এখানে অ্যাড করিনি। আপনারা অ্যাড করতে পারেন, টমেটোটি দিলে ভালো লাগে। এবার আমি ওর মধ্যে একটু চিনি অ্যাড করব। চিনি অ্যাড করে ভালো করে আমি এটাকে কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে দেখবেন তেল ছেড়ে দেবে যখন, তখনই বুঝবেন ভালো কষানো হয়েছে। তারপরে আমি ওই মিক্সির বাটিটা ধুয়েই আমি জলটা দিয়ে দেবো। দেখুন আমার কষানো হয়েছে, প্রায় আলুটা সিদ্ধও হয়ে গেছে কষাতে কষাতে। তো দেখুন আমার ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আমার ভালো করে ফুটবে। ফোটার পরে মানে আলুর দমটা যখন হয়ে যাবে, নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে গরম গরম সার্ভ করবেন। তো খুব ভালোই লাগবে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমার আলুর দম রেডি। আমি এখানে লুচির সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে রুটির সাথেও পরিবেশন করতে পারেন। খুব ভালো লাগবে, শীতকালে এই একটা খুব ভালো সুস্বাদু খাবার। তো বন্ধুরা, আমার যদি এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি একবার প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন।